জানলার কাঁচটা বড্ড নোংরা হয়েছে। ওরে বাবা, এটা কি? ও মাই গড, ভূত! এই চিন্টু, তাড়াতাড়ি দেখবি চল, আমার ঘরের ভিতরে একটা ভূত ঢুকে বসে আছে। হ্যাঁ, কি বলছিস? ভূত? চল তুই আমার সাথে, আজকে আমি ভূতটাকে মজা দেখাচ্ছি। এই যে এই ঘরের মধ্যে আছে। ঠিক আছে, তুই এখানেই ওয়েট কর, আমি ওকে দেখছি। কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এটা কি? আরে এটা তো একটা পুতুল। দূর, তুই পুতুলকে দেখে ভয় পেয়ে গেলি? তুই না পারিসও বটে। এই দেখ, এটা তো একটা পুতুল। ওহো, আমি তাহলে এটা দেখেই ভয় পেয়ে গেছিলাম। আরে এখানে এই টুপিটা কার? আমার টুপিটা কোথায় গেল? চিন্টু, তোর পিছনে দেখ। হ্যাঁ, পিছনে আবার কে? হ্যাঁ, এই তো আমার টুপি। বাঁচাও।